আজকে আমাদের সঙ্গে একজন পেশেন্ট আছে, চলুন জেনে নিই ওনার কি কি সমস্যা আছে। বলুন ম্যাডাম, কি কি সমস্যা হচ্ছে আপনার? সমস্যা আমার কোমর থেকে পুরো ব্যথা। ওনার কোমরে প্যারাস্পাইনাল মাসলগুলোকে আমরা একটু রিলিজ করে নিচ্ছি। একদম রিল্যাক্স থাকুন। So this is L5, this is L4. L4 ভার্টিব্রা নিচের দিকে নেমে গেছে। লুজ রাখুন বডি। বাবা, গুড। বডি লুজ রাখুন। আর একবার ছেড়ে দিন। আবার